সুনামগঞ্জ এটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি জেলা, যা মেঘালয় পাহাড়ের পাদদেশে সিলেট বিভাগের অন্তর্গত। এটি হাওর নদী ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি সিলেট জেলা থেকে প্রায় 64 কিলোমিটার দূরে অবস্থিত। এবার আমাদের ভ্রমণ কাহিনীটি টাঙ্গুয়ার হাওর এবং এর আশেপাশের দর্শনীয় স্থান। সকাল সকাল ঢাকা থেকে সুনামগঞ্জ হয়ে তাহিরপুরে চলে আসলাম। এই জলপদ্ম হাউসবোটেই থাকবো আমরা এক রাত। যেহেতু এটা বর্ষার সময় না, এজন্য টাঙ্গুয়ার হাওর যেতে হলে ছোট বোট নিয়ে যেতে হবে। এবার আমার সফর সঙ্গী আমার চাচা হেনরি। চাচা হলেও আমার চেয়ে মাত্র 1 বছরের বড়, কিন্তু চাচা না বললে কঠিন মাইন্ড করে ভদ্রলোক। বেশ সুন্দর কিছু শাপলা ফুটে আছে এখানে। এটি আমাদের নৌকা টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য। প্রায় 2-2.5 ঘন্টা লেগে যাবে তাহিরপুর থেকে টাঙ্গুয়ার হাওর যেতে। তোমার অনুভূতি বলো। হ্যাঁ, আমার আসলে টাঙ্গুয়ার হাওরে আসার অনেক দিনের ইচ্ছা। শেষ পর্যন্ত তোর উসিলায় আমার টাঙ্গুয়ার হাওরে আসাও হলো এক লাখ। বাংলাদেশে অনেক জায়গায় যাওয়া হয়েছে, টাঙ্গুয়ার হাওরে আমার যাওয়া হয়েছিল। তখন বললি তখন তাদের অনেক ব্যস্ততা আছে, আমাদের তো ডিসেম্বর মাসের শেষ সময়, এই সময়টায় কাজের কিছু টেনশন থাকে। তারপর তো দেখো আমার তো মনে হয় যে না যায়, এরপরে কবে হবে তার তো ঠিক নেই। তার জন্য অনেক ধন্যবাদ যে এই তথ্য করে দিয়েছে। প্রকৃতির অপার্থিব সৌন্দর্য দেখতে দেখতে চললাম টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। যাবার পথে দেখি একটি পাতিবক ঝপ করে চোখের সামনে থেকে মাছ ধরে ফেলল। কিছু হাঁসের সামনে থেকে উড়ে এসে মাছটা ধরে ফেলায় মনে হচ্ছে হাঁস দুটো ব্যাপক বাইন্ড করেছে। এসব দৃশ্য এবং প্রকৃতির অপরূপ রূপ দেখতে দেখতেই ছুটে চলেছি আমরা। সারা রাত নির্ঘুম, কিন্তু অপার্থিব দৃশ্য দেখে ক্লান্তি সবই উধাও। একটি গাংচিল লাফ দিয়ে এসে একটি মাছ ধরে ফেললো। ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিলাম বলেই ক্যামেরাবন্দি করতে পারলাম এই দৃশ্যের। কিন্তু সাগরের গাংচিল নদীতে বা হাওরে কিভাবে আসলো, যাই হোক, আছে, এটাই বড় কথা। এখানকার গাছগুলো একটু অন্য ধরনের। বর্ষার পানির নিচে থাকে বলেই অনেক শেকড় উপরের দিকে রয়েছে। দিগন্তে চোখ পড়লেই দেখা যায় আকাশ ও পানি যেন একসাথে মিশে গেছে। অভূতপূর্ণ একটি দৃশ্য। দেখতে দেখতে চলেই আসলাম টাঙ্গুয়ার হাওরে। এখানে বর্ষায় হাউসবোট সরাসরি আসতে পারে। এই গাছগুলোর অর্ধেক পর্যন্ত পানি থাকে। অনেক টুরিস্টই এখানে গোসল করে থাকে। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি বিশাল মিঠা পানির জলভূমি।
নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি এবং প্রায় 126 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বর্ষায় হাওরের রূপ পরিবর্তিত হয়, যেখানে মেঘালয় পাহাড় থেকে আসা ঝর্ণার পানি হাওরের সাথে মিশে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে এবং শীতে অতিথি পাখিদের কলরবে মুখরিত থাকে। টাঙ্গুয়া হাওরের অভূতপূর্ণ দৃশ্য দেখে আগে এর সৌন্দর্য দেখার সিদ্ধান্ত নিলাম, পরে ছোট একটা ডিঙি নৌকা নিয়ে পাখি দেখতে যাওয়া যাবে। এখানকার সৌন্দর্যটি আমাদের ক্রিয়েশনের একটি গানের সাথে শেয়ার করছি। বিচ্ছিরি সব খামখেয়ালি কাঙালপনা ভীষণ জোরে, একলা ঘরে আর যাব না, এই দুঃখে সাগরে চল সামলে রাখি এই স্বপ্ন ঝাঁপি, শুধু চোখের কোণে আছে জল জমাকি। আল্লাহ দিতে পাল্লা দিতে খুন ছুটিতে হয় রান, আল্লাহ দিতে পাল্লা দিতে মনটা যেন হেরেছে প্রাণ, স্বপ্ন ঝাঁপি চোখের কোণে জল জমাকি, জল জমাকি। ঘরটা যেন শূন্য হয়ে আলো মোড়ে রাতের শেষে, মেঘের ভাঁজে লুকিয়ে থাকা যেন কিছু বলছে মিছে, চল সামলে রাখি এই স্বপ্ন ঝাঁপি, শুধু চোখের কোণে আছে জল জমাকি। আল্লাহ দিতে পাল্লা দিতে খুন ছুটিতে হয় রান, আল্লাহ দিতে পাল্লা দিতে মনটা যেন হেরেছে প্রাণ, স্বপ্ন ঝাঁপি চোখের কোণে জল জমাকি, জল জমাকি। আমি তো সাঁতার জানি, একজনের সঙ্গে তো বদমাশি করে ডুবাও চিন্তা করতেছিলেন, হুম। স্রোতে টান দিতেছে যে আমি ভয়ে ওর সঙ্গে পানির সঙ্গে শয়তানি করা যাবো না, আমি বলছি বাবা দরকারই না। এবার ডিঙ্গি নৌকা নিয়ে বের হলাম পাখি দেখার উদ্দেশ্যে, সঙ্গে আমার ভীত চাচা। কিছু বালিশ ভিজে নিজে নিজে, কিছু নালিশ ছিল বাকি, কিছু সালিশ যদি হতো কি যে হতো। স্বচ্ছ পানিতে পানির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। হাতের ছাপ ছিল, মিঠে প্রলাপ ছিল, নদীতে দূরে একদল অতিথি পাখিদের দেখা যাচ্ছে, যদিও সংখ্যায় অনেক কম। আমাদের সবার উচিত অতিথি পাখিদের অতিথিদের মতোই রাখা, তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। প্রকৃতি বিরূপ হয়ে গেলে প্রাকৃতিক দুর্যোগ বয়ে আনবে। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আমার ধারণা এরই মধ্যে যথেষ্ট ফলাফল আমরা টের পেয়েছি। যাই হোক, গানের সাথে অতিথি পাখিদের রূপ উপভোগ করা যাক।
কিছু পুরনো মন, অভিমানী উঠোন আর পুরনো খড়কুটোয়ান। কিছু ইচ্ছেরা ফিরে যাচ্ছে যা, থাক মন খারাপের গান। হাতের ছাপ ছিল, মিঠে প্রলাপ ছিল, নদীতে ঝাঁপ দিল অকারণে। জল অথই আমি রাখবো কই, কিসে মাপবো সই তোর চোখের টান। শব্দগুলো থামে না, অভিমান নামেও না। চোখের জলে ভাসে সব, কিছুই যে আমারই অপরাধ। হাতের ছাপ ছিল, মিঠে প্রলাপ ছিল, নদীতে ঝাঁপ দিল এবার অকারণে। টাঙ্গুয়ার হাওর থেকেই চাচা ভাতিজা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। জল অথই আমি রাখবো কই, কিসে মাপবো সই তোর চোখের টান।